এখন তো প্রায় রোজই বিকেলে ঝড় হচ্ছে, একটু বৃষ্টি হচ্ছে অনেকটাই। তো আমার অরিওর তো খুবই মজা, কারণ ও বৃষ্টি খুবই ভালোবাসে। তো আমি তারপর দেখলাম উনি একজন ওইখানে একদম মাথায় শেডের ওপর বসে রয়েছেন। তো তারপর নেমে চলে গেলেন। তারপর অরিওকে বলছি, চ ঘরে চ, ঘরে চ, কিছুতেই তো নামবে না, কারণ হাওয়া দিচ্ছে, একটু একটু বৃষ্টিও পড়ছে, ওর খুব মজা হচ্ছে। এদিক একবার ওদিক একবার এদিক একবার ওদিক করছে, হুড়বাটা করছে, ও এরকমই করে, সবসময়ই করে, বাট বৃষ্টি ঝড় হলে একটু বেশিই করে। অ্যাকচুয়ালি ওর খেলাধুলার সময় ও কাউকে চেনে না, আমাদের কাউকেও চিনতে পারে না, আমরা যাই বলি না কেন। যতবার বলি চ ঘরে চ, বৃষ্টি এসে যাচ্ছে, মেঘ করেছে প্রচুর, কিচ্ছুতেই বাবু যাবে না। যেই নিতে যাচ্ছি সেই উল্টে ঘুরে পালাচ্ছে। তো তারপর কোনো মতো ওকে ঢোকাতে পারলাম। এবার একটা জিনিস, ওই ফার্স্ট চাতা লেগেও দাঁড়িয়ে পড়বে, কারণ ও প্রত্যেক দিন এটাই করে। যখনই ওকে নিয়ে আমি ভেতরে ঢুকি, ও ওই জায়গাটায় আমার জন্য